হ্যালো বন্ধুরা, আমি আকাশ। আপনি দেখছেন আকাশ বাংলা ট্রিক্স ইউটিউব চ্যানেল। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। আজকে আশা করি আপনাদের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং লাগবে, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনারা তো মোবাইল ফোন ব্যবহার করেন, সবাই অ্যান্ড্রয়েড ফোন, এবং আপনাদের ফোনে কিন্তু কলিং আসে। যখনই কোনো কল আসে তখন কিন্তু আপনারা হয়তো গান বাজে আপনার ফোনে রিংটোন হিসাবে, অথবা কোনো মিউজিক বাজে, অথবা কোনো যাই বাজুক না কেন, কিন্তু আজকে আপনি নিজের নামে আপনার যখনই আপনার কাছে ফোন আসবে, আপনার নিজের নাম ধরে আপনার কিন্তু রিংটোন বাজবে। এত সুন্দর একটা রিংটোন, আপনার কোনো কিচ্ছু করতে হবে না, কোনো এডিটিং করতে হবে না। শুধুমাত্র একটা সিম্পল বিষয় দেখলে কিন্তু আপনি এটা সেট করতে পারবেন আপনার মোবাইল ফোনে, এবং আশেপাশে যেই শুনবে না কেন সত্যি অসাধারণ লাগবে। আপনাকে বলতে বাধ্য যে আপনার নাম অনুসারে কীভাবে রিংটোন বাজছে, রিংটোনের সাথে সাথে আপনার নামও ধরে ডাকবে। আচ্ছা চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনার যে নামই হোক না কেন আপনি সেটাই সেট করতে পারবেন। তো আপনারা প্রথমে চলে আসবেন আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারে। তো আমি বন্ধুরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এই যে, তো ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পরে আপনারা কী করবেন, সিম্পল এখানে আপনারা লিখবেন, আপনারা এখানে সার্চ বাটনে সার্চ করবেন যে FDMR। ওকে, FDMR বন্ধুরা, এই FDMR লিখবেন, লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর আপনারা দেখবেন নিচের দিকে চলে আসবে এই যে নেম রিংটোন বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আর বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাবেন এই লোগোটা, অবশ্যই আপনারা দেখে নেবেন, বড় করে লেখা আছে FDMR। জাস্ট আপনারা এখানে কী করবেন, নিচে দিয়ে দেখবেন একটা সার্চ বক্স আছে, এই যে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে কী করবেন, আপনি আপনার নামটা লিখবেন। ঠিক আছে, আমার নাম যেহেতু আকাশ, সেই ক্ষেত্রে আমি আকাশ লিখছি, AKASH। ওকে, দেখতে পাচ্ছেন আকাশ। লেখার পরে কিন্তু অনেকগুলো কিন্তু নাম কিন্তু সাজেস্ট করেছে। যাই হোক, এবার এখান থেকে আপনি আপনার নামটাকে সার্চ করবেন। তো সার্চ করার পরে দেখতে পাবেন এরকম বেশ কিছু লেখা আসবে। তো বন্ধুরা একটা কথা বলি, ভিডিওটিতে প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ একটা লাইক করবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটিও বাজিয়ে দেবেন। পরবর্তী লেটেস্ট ভিডিওগুলো কিন্তু আপনি তাহলে আপনার মোবাইল ফোনে পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, আকাশ লেখার পরে নিচে দিকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার সমস্ত রিংটোনগুলো কিন্তু অটোমেটিক কিন্তু চলে এসছে। ঠিক আছে, এই দেখুন, এই যে আকাশ প্লিজ পিক আপ দ্য ফোন, এটা কিন্তু এই রিংটোনটা কিন্তু আপনার ফোনে বাজবে। আপনার যে নামই হোক সে নামটা লিখে দিবেন। তারপর দেখবেন মিস্টার আকাশ আপকো কিসি নে দিল সে ইয়াদ কিয়া হ্যায়, এটা হিন্দিতে, ওপরটা ইংলিশে। ঠিক আছে, তো এখন দেখুন নিচে প্রচুর কিন্তু রিংটোন আছে, এই যে এগুলো পরে পরে আপনারা নেবেন যেটা ভালো লাগবে। তো আমার দেখুন এই মিস্টার আকাশ আপকো কিসি নে দিল সে ইয়াদ কিয়া হ্যায়, এই রিংটোনটা আমার পছন্দ। তো আমার নাম অনুসারে রিংটোনটা সত্যি অবাক করা কাণ্ড। এখন আপনি দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা অপশান আসবে, পেজ আসবে। এখন আপনি নিচের দিকে চলে আসবেন, এবং নিচের দিকে চলে আসার পর দেখবেন ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটন, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। এখন দেখতে পাবেন আমি যদি রিংটোনটা চালাই, দেখুন এই রিংটোনটা একবার শুনুন। मिस्टर आकाश आपको किसी ने दिल से याद किया है, कृपया फोन उठाइए। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আপনাদের কিন্তু সমস্ত রিংটোনগুলো শুনে নিতে পারবেন। এবং আপনারা এটি ডাউনলোড করার জন্য কী করতে হবে, দেখুন এখানে 3 ডট যে মেনুটা আছে, এই 3 ডট মেনুতে আপনার ক্লিক করতে হবে। সিম্পল 3 ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, এখানে ক্লিক করে দেবেন। আর বন্ধু ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, এবং আপনারা কিন্তু সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার ডাউনলোড হয়ে গেছে, ওপেন দেখাচ্ছে। আপনারা এইভাবে কিন্তু আপনারা সেট করে নেবেন আপনার মোবাইল ফোনে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।